কারেন্ট সেট করলে 100% তোমাদের ওয়ালিং খারাপ হবে। এই মস্তিষ্ক মাথা থেকে সরায় না। ওয়ালিং আমি করতেছি, ওয়ালিং দেখতে যেন কারেন্টটা চেক করতে পারি। এটা আর কোনো কথা না, একটা তো কইছি বুঝাইছে না, মাথা বুঝে গেছে। নেটওয়ার্ক ভালো থাকলে বুঝাইব, নেটওয়ার্ক খারাপ থাকলে আমার কিছু করার নাই। ধরে এই যে একটা প্রবলেম, এটা তোমাদের জন্য সবচেয়ে বেটার। আমি তোমার এই কত না বলছি